লেবাননের রাজধানী বৈরুতের বন্দরের কাছে ভয়াবহ বিস্ফোরণে ৭৮ জন নিহত হয়েছেন। এ ঘটনায় এখন পর্যন্ত ৪,০০০ মানুষের আহত হবার খবর পাওয়া গেছে। এছাড়া বিস্ফোরণে বাংলাদেশ নৌবাহিনীর ২১ সদস্য আহত হয়েছেন। দায়ী ব্যক্তিদের ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী হাসান দিয়াব। এ ঘটনায় লেবাননে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। মার্জিয়া মান্নানের রিপোর্টে দেখুন বিস্তারিত। পরপর দুটো জোরালো বিস্ফোরণে কেঁপে উঠল লেবাননের রাজধানী বৈরুত। মঙ্গলবার বিকেলে বৈরুতের বন্দর এলাকায় বিস্ফোরণের এই ঘটনা ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে ১০ কিলোমিটার দূর পর্যন্ত কম্পন অনুভূত হয়। এই ঘটনায় আহত হয়েছে প্রায় ৪,০০০ মানুষ, আর নিহতের সংখ্যাও ক্রমেই বাড়ছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় ৩ দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে দেশটিতে। এছাড়াও আগামী ২ সপ্তাহ লেবাননে জরুরি অবস্থা জারির ঘোষণা দেওয়া হতে পারে বলেও জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মিশেল আওন। আগুন লাগার মাধ্যমে এই বিস্ফোরণের সূত্রপাত হয়। বিস্ফোরণ স্থলে বেশ কয়েকটি বহুতল ভবন ভেঙে পড়ায় ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন অনেকেই। তাদের উদ্ধারের চেষ্টা চলছে। এছাড়াও বিস্ফোরণের ধাক্কায় শহরের অনেক ভবনের জানালার কাচ ভেঙে গেছে। এদিকে বৈরুতের একটি গুদামে প্রায় ২,৭৫০ টন অ্যামোনিয়াম নাইট্রেট মজুদ ছিল এবং সেখান থেকেই বিস্ফোরণ হয়েছে বলে প্রতিরক্ষা কাউন্সিলের বৈঠকে জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট মিশেল আওন। তবে প্রায় ৬ বছর যাবৎ কোনো ধরনের সুরক্ষা ব্যবস্থা ছাড়াই এত পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট গুদামে থাকার বিষয়টি অগ্রহণযোগ্য বলেও মন্তব্য করেছেন তিনি। তবে ঠিক কী কারণে এই বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। ঘটনার জন্য দায়ীদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে বলেও জানিয়েছে দেশটির সুপ্রিম ডিফেন্স কাউন্সিল। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে লেবাননের ঘটনায় দুঃখ প্রকাশ করে সহযোগিতার আশ্বাস দেওয়ার পাশাপাশি এই বিস্ফোরণকে ভয়াবহ হামলা হিসেবে উল্লেখ করেছেন। মার্জিয়া মান্নান, মাইটিভি।